আজকে আপনাদের মাঝে ডিবা সিরাপ নিয়ে হাজির হয়েছি, যা একটি হার্বাল ঔষধ। এটির প্রস্তুতকারক ও বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি সাধারণত তন্দ্রাচ্ছন্নতামুক্ত হার্বাল কফ সিরাপ। এই ডিবা সিরাপ শুষ্ক কাশি উপশম করে, বুকের জমাট বাঁধা কফ তরল করে। আরও অনেক উপকারিতা রয়েছে, যা ভিডিওর পরের অংশে আলোচনা করা হলো। এই ডিবা সিরাপ কেন খাবেন, কখন খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে যে সিরাপ নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো তন্দ্রাচ্ছন্নতামুক্ত হার্বাল কফ সিরাপ। সাধারণত কাশির সিরাপ গ্রহণে তন্দ্রাচ্ছন্নতা ভাব দেখা দেয়। এই সিরাপ গ্রহণে তন্দ্রাচ্ছন্নতা ভাব দেখা যায় না। ডিবা সিরাপ বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। ডিবা সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্যই উপকারী। ডিবা সিরাপ সেবনে ঝিমুনি আসে না। প্রচলিত আর সব কফের সিরাপের মতো এটি সেবনে মুখের শুষ্কতা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় না। এই সিরাপের কিছু উপাদান আছে যা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। বাসক অনেক দিনের পুরাতন কাশি ভালো করে, ফুসফুসের খিঁচুনি দূর করে, বুকের ভিতরে জমে থাকা কফ পাতলা করে বের করে উপযোগী করে। পিপুল ঠান্ডা, অ্যালার্জি, হাঁপানি ও গলা ভাঙ্গা উপশম করে। যষ্টি মধু যে কোনো প্রদাহের বিপরীতে কাজ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কফ বের হতে সাহায্য করে, গলার স্বরথলি পরিষ্কার করে। শুন্ঠি এটি অ্যান্টিহিস্টামিন উপাদান সমৃদ্ধ, সব ধরনের ঠান্ডা প্রতিকার করে। গোলমরিচ এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, প্রদাহ নিরাময় করে। হরিতকি এটি শরীর সুস্থ রাখতে সহায়তা করে। ফুসফুস সহ শরীরের সকল কোষ কলার এটি উপকারী ভূমিকা রাখে। কিশমিশ কফ নিবারক ও সাধারণত বলকারক। বচ ফুসফুস ঝিল্লি, প্রদাহ ও জ্বর নিরাময় করে। কুর এই মূলের নির্যাসে আছে কার্যকরী জীবাণুনাশক উপাদান, হাঁপানি বা শ্বাসকষ্টের তীব্রতা কমায়। লবঙ্গ শ্বাসতন্ত্রের নানা রোগ নিরাময় করে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে। দারুচিনি এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণ রোধ করে এবং পচন বিরোধী উপাদান রূপে কাজ করে। এলাচ এটি স্নিগ্ধকারক, ফুসফুস থেকে সর্দি, কফ বের করতে কার্যকর। তেজপাতা এটি স্নায়ু দুর্বলতা ও পেট ফাঁপায় কাজ করে। কাকড়া শিংড়ি এটি কফ নিঃসারক ও শ্বাসতন্ত্রের নানা রোগ নিরাময় করে। কটফল গলার প্রদাহ নিরাময় করে। দাইফুল পচন বিরোধী উপাদান এবং স্নিগ্ধ কার্যকর ক্ষমতার জন্য কাশি উপশমে অত্যন্ত উপকারী। তুলসী নির্যাস যা অন্যান্য উপাদান ঠান্ডা ও সর্দির কাশির তীব্রতা কমানোর জন্য ডিবা সিরাপে তুলসী নির্যাস ও অন্যান্য উপকারী ভেষজের সংমিশ্রণ করা হয়েছে। নির্দেশনা: ডিবা সিরাপ বুকের ভেতরে জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ রোগ উপশম করে, ধূমপায়ীদের কাশি ও গলার স্বরভঙ্গ নিরাময় করে। মাত্রা ও ব্যবহার বিধি: 12 বছরের কম বয়সী শিশু 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার। প্রাপ্তবয়স্ক 3-4 চামচ করে দিনে 2 থেকে 3 বার। ভালো ফল পেতে হালকা গরম পানি মিশিয়ে ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ডিবা সিরাপে ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সুসহনীয়। অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহার: ডিবা সিরাপ গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। ঔষধের মিথস্ক্রিয়া: এ যাবৎ কোনো উল্লেখযোগ্য মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়নি। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, সরাসরি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন। সরবরাহ: 100 মিলি এবং 200 মিলি পিটি বোতল হয়ে থাকে। 100 ml একটি সিরাপের দাম 70 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আমার ফেসবুক পেজ আছে, আপনারা সেখানেও ভিজিট করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।